হ্যালো, গুড মর্নিং ফ্রেন্ডস। দেখো, এটা আমি কাটিং থেকে তৈরি করেছি একটা সুন্দর চারা গাছ। 3টে কাটিং বসিয়েছিলাম, 3টেই বেঁচে রয়েছে। একটা ওরকম বড় হয়ে গেছে আর একটাতে এরকম কুটি কুটি পাতা ছেড়েছে আর কি। তো বলো তো এটা কি গাছ? আমি প্রথমেই গাছটা জানতাম না। যখন আমি গাছটার ফুল দেখেছি, গাছটার ফুলটা পুরো এত বড় সাইজের, গাছটা অনেক বড় হয়। জানো এই গাছটা কি গাছ? গাছটার নাম হলো মেক্সিকান সানফ্লাওয়ার। ইয়েলো কালারের, খুব সুন্দর। কাটিং থেকে সব